আমিও এক প্রেমের ভুক্তভোগী, একতরফা প্রেম, 7 বছরের চেনা জানা, বেস্ট ফ্রেন্ড বানিয়ে রাখা, পালিয়ে বেরিয়েছি এই শহর থেকে ওই শহর, কিন্তু ওর শহরে আবার ফিরে এসেছিলাম একটা আশার আলো দেখে, যে এত করে ডাকছে, আবার যদি নতুন করে সব কিছু শুরু করা যায়। তো অদ্ভুত ব্যাপার হলো, তার 1 মাসের মাথায় সমস্ত কিছু হলো, তার জন্মদিনের ডেটে আমি টিকিট বুক করে গেলাম, পৌঁছলাম, আর জানতে পারলাম যে খাল তার বিয়ে। তাও আমার বিশ্বাস হয়নি। আমি গেলাম কালকে বিকেলে, এত এত জনগণ, এত এত আলো, ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখলাম মেহেন্দি পরে বসে আছে। গিয়ে দেখলাম এরকম একখানা হাহাকার টাইপের ফিল আসছিল। ও আমাকে দেখে ঘাবড়ে গিয়ে বলছে, তোর এখানে আসাই উচিত হয়নি। আমি শুধু একটাই কথা বললাম, একদিন আগে না বলে যদি 1 মাস আগেও বলতিস তাহলে এরকম ভুল করতাম না। তো এই গানটি তাদের উদ্দেশ্যে যারা মিসকমিউনিকেটর এবং আগে থেকে কিছু বলে না, পছন্দ হলো না, কিছু অন্য ব্যাপার হলো, সেটা আগে থেকে বলে দাও, তাহলেই তো এতটা কষ্ট লোকজনের কমে যায় না। ভোরের বাতাসে যত স্নিগ্ধতা আছে, বন্ধক রেখেছিলাম প্রেমের কাছে, রোদের আদরে যত তীব্রতা আছে, হেলায় ফিরিয়ে দিয়েছি আকাশে, নিঃস্ব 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 এক বিশ্ব বিষয়ে, ভালোবেসে আমার নিহন্তাকে, দুঃস্বপ্নে দুচ শাস্তি যাব জীব, কি করে ভুলি রাজকন্যাকে, কেন করলে এরকম বলো, কেন করলে এরকম, কেন করলে এরকম বলো, কেন করলে এরকম। ধন্যবাদ।